नमस्कार दोस्तों, बिजनेस डिजिटली यूट्यूब चैनल पर आप लोगों को फिर से एक बार स्वागत है। दोस्तों आज का वीडियो कमाल का होने वाला है, क्योंकि आज मैं आप लोगों को ऐसे एक लेडीज गारमेंट्स होलसेलर के साथ परिचय करवाऊंगा जिनके पास नाइटी एंड कुर्ती के अंदर हर तरह का वैरायटी मिल जाएगा एकदम चीपेस्ट होलसेल रेट में, जैसे की गुजरी, मुंबटी, कप्तान, एलनकार, एम्ब्रॉयडरी, जीसीएम नाइटी से लेकर चिकनकारी, हैंडवर्क, इंडिगो, इक्कत, कलमकारी कुर्ती, स्कर्ट सेट, पेंसिल पेन सेट, गाउन एंड और भी बहुत कुछ। और सारे गारमेंट्स में सेलर की तरफ से 100% क्वालिटी गारंटी तो रहता ही है। दोस्तों बहुत दिनों बाद आज मैं फिर से एक बार आ गया हूँ कोलकाता के दमदम पर रियान कलेक्शन में। दोस्तों रियान कलेक्शन दमदम में बहुत दिनों से बिजनेस कर रहा है और इनका शॉप कंप्लीट रजिस्टर्ड है और इनके पास से आप लोगों को सीओडी फैसिलिटी भी मिल जाएगा ऑल ओवर कोलकाता में। तो वीडियो को बिल्कुल भी स्किप ना करके पूरा एंड तक जरूर देखिए। और दोस्तों अगर मेरा दिया हुआ इन्फॉर्मेशन से आपका थोड़ा भी हेल्प हुआ है तो वीडियो को जरूर लाइक एंड शेयर कीजिएगा। और अगर आप हमारे चैनल पे नए हैं तो चैनल को सब्सक्राइब करके बेल आइकन को प्रेस करके नोटिफिकेशन ऑल जरूर करके रखिएगा, ताकि मैं जब भी नया वीडियो अपलोड करूं तो आपके पास तुरंत ही नोटिफिकेशन चला जाए। तो चलिए डायरेक्ट सेलर से परिचय करते हैं। नमस्ते मैम। नमस्कार मैम, आपको हमारे चैनल पे फिर से एक बार स्वागत है। तो आपका तो मैम वीडियोस आता ही रहता है हमारे चैनल पे, तो बहुत सारा व्यूअर शायद आपको पहचानते भी होंगे, लेकिन फिर भी अगर कोई नया देख रहा है उनके लिए थोड़ा सा आपका शॉप नेम और एड्रेस बता दीजिए। हमारे शॉपर नेम होच्छे रियान कलेक्शन और एड्रेस होच्छे हमारे तो दमदम थेके ही आसते होबे। और स्टेशन तो दमदम स्टेशन थेके हमारे कन्टैक्ट नम्बर फोन कर लेई आमरा बोले देबो जे किभाबे आसते होबे। एटा एकदम होच्छे दमदम स्टेशन थेके जयपुर, एकदम मेडिसिन फैक्ट्री अपोजिटे हमारे प्रतिष्ठान। जी मतलब एकदम दमदम स्टेशन के बगल में ही पड़ता है, वहां से 4-5 मिनट का रास्ता होगा। और हावड़ा से भी तो डायरेक्ट बस इधर आता ही है। हाँ एकदम, केउ आमादे स्क्रीन रे नंबर आमादे साथे कांटेक्ट कर ले आमरा तादेरके बोले देबो, पूरा गाइडेंस आप दे देंगे। तो मैम आपके शॉप में किस-किस गारमेंट्स के ऊपर होलसेलिंग होता है? आमादे मूलत नाइटी, कुर्ती, लेगिंगस, प्लाजो सब रकमई आमरा राखी। तो नाइटीटाई आमरा बेसी ম্যানুফ্যাকচারিংটা আমাদের নাইটির উপরেই হয়, আর কুর্তিও নানা রকম কালেকশনও আছে। আজকে সবকিছুই অল্প অল্প করে দেখিয়ে দেবো। আচ্ছা নাইটি মানে আপনি यहां पर ही तैयार होता है? हां एकदम, सब कुछ यहां पर ही होता है। और कुर्ती नाइटी सब कुछ के ऊपर ही आपका होलसेलिंग में ही काम होता है पूरा? सब एकदम होलसेल रेट ही पावे। नाइटी नीते गेले सेट केटे हमरा दी ना, सेट नीते होबे। और कुर्ती तो हमरा सेट থেকে দুটো একটা যেরকম বলবে সেরকম ভাবে দিতে পারি। তো ऐसे स्टार्टिंग प्राइस क्या आ जाता है आपके यहां से? আজকে আমি স্টার্টিং প্রাইস এরকম ভাবে কিছুই বলবো না, কারণ আমরা হোলসেলে বিজনেস করি। তো হোলসেলে বিজনেস করলে কাস্টমারদের আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে একটু প্রবলেম হয়ে যায়, ওইজন্য আজকে প্রাইস বলবো না। যাদের প্রাইস জানার ইচ্ছা আছে তারা আমাদের ক্যাটালগ দেখতে পারো, আর আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করো, আমরা অবশ্যই তোমাদের গাইড করে দেবো। ওকে, তো মানে আপনি আসে আসে অল ওভার ইন্ডিয়া মে ট্রান্সপোর্ট কুরিয়ার কা তো ফ্যাসিলিটি মিলি যাচ্ছে? হ্যাঁ সব রকমই ফ্যাসিলিটি আছে, খালি আমরা কলকাতার মধ্যে সিওডি এর ব্যবস্থা রেখেছি। ওকে, আর কোই আউটার স্টেটস এ দেখ রাই উনকে লিয়ে WhatsApp ফ্যাসিলিটি? হ্যাঁ হ্যাঁ, আমরা ভিডিও কলের ব্যবস্থা রেখেছি, ভিডিও কলে দেখিয়ে দেবো, তারপর পেমেন্ট করলে আমরা কুরিয়ারে মাল দিই। মানে কলকাতা থেকে বাহার সে আপনি অর্ডার করতে উনকে লিয়ে প্রি পেমেন্ট করনা পড়েগা, উসকে বাদ ইয়া মাল ইয়া সে ডেলিভারি করেঙ্গে। হ্যাঁ ओके, तो और पेमेंट ट्रांसफर में क्या क्या रहता है मैम? गूगल पे, फोन पे वगैरह? गूगल पे, फोन पे सब रकम ही फैसिलिटी रखे, बैंक ट्रांसफर सब रकम ही फैसिलिटी तुम्हारा पे जाए। एक स्क्रीन देया नंबर हमारे साथ जोगाजोग करबे, हमरा सब रकम गाइड कर देबो। और मैम अगर आपका वीडियो देखे कोई नया बिजनेस शुरू करने में इंटरेस्टेड होगा आपके यहां से गाइडेंस भी दिया जाता है? हाँ सब रकम गाइड कर देबो हमरा, खाली हमारे एक वीडियो देखो তাহলে বুঝতে পারবে যে আমাদের কালেকশন সামনেই পয়লা বৈশাখ আসছে। তো আমরা আজকে পয়লা বৈশাখেরই কিছু কালেকশন দেখিয়ে দেবো। ম্যাম আজকে ফার্স্ট কালেকশন কি দেখানে বলি? আজকে আমি নাইটি দেখাবো, আমি কুর্তিরও কিছু কালেকশন দেখিয়ে দেবো। আজকে ফার্স্ট আমি নাইটিটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু সামনেই পয়লা বৈশাখ, আজকে নাইটির কালেকশনটাই আগে দেখাবো। এগুলো দেখো একদম লো প্রাইসের মধ্যেই তোমরা দেখতে পাচ্ছ, পুরো কটনের মধ্যে আছে। এরকম প্রচুর কালেকশন পাবে, একটা সেটে চারটে করে কালার পেয়ে যাবে, একটার পর একটা আমি দেখিয়ে দিচ্ছি। চেষ্টা দেখতেই পাচ্ছ কতটা বড়। সব পিওর কটনের মধ্যে, প্রিন্টগুলো দেখো একদম নতুন করে রেডি করা হয়েছে, দেখো প্রিন্টগুলো। আর এসব কি 4 পিস কা বান্ডিল রাখা আছে? হ্যাঁ এইগুলো সব 4 পিসের বান্ডিল, কালার আলাদা হবে, প্রিন্ট এক হবে। কালার চারটি আলাদা পেয়ে যাবে কিন্তু প্রিন্টটা এক হবে। প্রিন্ট ভ্যারাইটি তো কাফি সারা আছে। হ্যাঁ আর এসব মে যে আপ ভ্যারাইটি দিখা রহি হ্যায় সব আলাদা আলাদা রেঞ্জ মে ভি হ্যায়। হ্যাঁ একদম নতুন প্রিন্টের মধ্যে দেখো
प्रिंट वैरायटी काफी सारा है आपके पास और सारा ब्राइट कलर्स में ही है। देखो प्रिंट गुलो देखो एकदम नतुन प्रिंट नया नया वैरायटी है। আর যারা নতুন নেবে তাদেরকেও বলছি একবার নিয়ে দেখো একদম রঙের গ্যারান্টি আছে সেলাইয়েরও গ্যারান্টি আছে যেহেতু আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করি একদম গ্যারান্টি দিয়ে কালার শিটিংটা পুরো গ্যারান্টি। হুম দেখো প্রিন্টটা ভাবি সারা ভ্যারাইটি আছে দেখো প্রচুর প্রিন্ট আছে সবকিছু দেখতে হলে দোকানে ভিজিট করতে হবে। দেখো ভিজিট করনে সেই বেটার রাতা হয় কিউকি ও হাত সে ফিল করতে ভি চেক হ্যাঁ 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 কোয়ালিটি আর ভ্যারাইটি ভি কাফি সারা দেখ পায়েগা। হ্যাঁ জি আই নো একই ভিডিও মে তো সব দেখানো ভি পসিবল নেই না একটা ভিডিওতে সবকিছু দেখানো যায় না ভিডিও অনেক বড় হয়ে যাবে তো যতটা পারছি চেষ্টা করছি একটু তোমাদের দেখিয়ে দেবার একদম নতুন নতুন প্রিন্ট গুলো দেখো এটা একটা বাটিকের মধ্যে আছে দেখো বহুতই বড়িয়া আর স্লিভলেস তো তোমরা জানোই ভিতরে স্লিভ দেয়া থাকে এটা স্লিভলেস আছে ভিতরে তোমরা স্লিভ পেয়ে যাবে দেখো এই একটা স্লিভলেস আমি স্লিভলেস দেখাচ্ছি আমি সামার সিজন আনে वाला है तो ये सब तो काफी डिमांड भी रहेगा ওজন একটা স্লিভলেসটাও দেখিয়ে দিচ্ছি স্লিভলেসের আরো কালেকশন তোমরা পেয়ে যাবে দেখো কয়েকটা স্লিভলেস দেখিয়ে দিচ্ছি প্রিন্টগুলো দেখো একদম সবের মধ্যে স্লিভ দেওয়া আছে ওকে এই দেখিয়ে দিচ্ছি দেখে নিন সবের মধ্যে এটা স্লিভ দেওয়া আছে এটা একটা ফিগারের উপর দেখাচ্ছি ফিগার প্রিন্টেরও প্রচুর মাল রেডি হচ্ছে একটা ফিগার প্রিন্টের মধ্যে দেখো সব একদম কটন। तो हमें एक आइडिया के लिए बता दीजिए कि आपके यहाँ से कोई परचेस करके कितना प्रॉफिट कर पाएगा कोई एक एक पीस में ऐसे 30-40 रुपीस 50 रुपीस तक कर ही पाएगा। हाँ उससे भी ज्यादा हो जाएगा अब आपका सेल के अंदर वो हाँ, वो भी डिपेंड करता है कहाँ पर शॉप है ना है। এটা দেখো একদম লাইট কালারের মধ্যে অনেকে চায় লাইট কালারের মধ্যে ছোট ছোট প্রিন্ট একদম লাইট কালারের মধ্যে এগুলো আছে দেখো ছোট ছোট প্রিন্টের উপর দেখো আর সবকাই চার পিস কা বান্ডিল ই নেনা পড়ে। হ্যাঁ সবে আমরা সেট কেটে দিই না যেহেতু আমরা হোলসেলিং করি ওই জন্য আমরা সেট কেটে দিই না দেখো একটা ফিতে বাঁধা দেখাচ্ছি ফিতে বাঁধারও প্রচুর ডিমান্ড থাকে তোমাদের কারণ সামনেই গরম আসছে তো ফিতে বাঁধাটা দরকারি লাগে সবার ওই জন্য কয়েকটা ফিতে বাঁধা দেখিয়ে দিচ্ছি মানে আলাদা আলাদা ডিজাইন প্যাটার্ন মে ভি রাখি ফিতে বাঁধা অ্যালান কাট কাফতান সব রকমই পেয়ে যাবে চৌকো গলা সব রকমই পেয়ে যাবে দেখো এটা একটা অ্যালান কাট দেখাচ্ছি দেখো দু সাইড দিয়ে পাইপিং করা আছে সামনে বোতাম আছে একদম দু সাইড দিয়ে পাইপিং করা আছে পাইপিং ছাড়াও তোমরা পেয়ে যাবে অ্যালান কাট দেখো একটা পাইপিং ছাড়া আছে পকেট আছে দড়ি আছে সারা পিওর কটনেরই আছে একদম সব কটনের মধ্যে দেখো এটাও একটা বাটিকের মধ্যে এটা শুধু গলাটা পাইপিং করা আছে অ্যালান এটা দেখো একটা চৌকো গলার মধ্যে পুরো গলাটাতেই পাইপিং করা আছে প্রিন্ট ভ্যারাইটিস मैम बहुत सारा है आपके पास অনেক প্রচুর প্রিন্ট আছে অত প্রিন্ট দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে এটাও একটা বাটিকের মধ্যেই আছে দেখো চৌকো গলা এটা দেখো একটা গুজরির মধ্যে আছে গুজরি মে হ্যাঁ গুজরির উপর আছে স্লিভলেস এটা তোমরা হাতা লাগানোও পেয়ে যাবে স্লিভলেসও পেয়ে যাবে ভেতরে তো স্লিভ থাকবেই আমাদের এই যে ভেতরে স্লিভ দেওয়া আছে তোমাদের যাদের মনে হয় যে স্লিভ লাগিয়ে নেবে তারা স্লিভ লাগিয়েও নিতে পারো
এটাও একটা গুজরির ওপর আছে, প্রিন্ট আলাদা আলাদা পাবে, দেখো এটাও একটা গুজরির ওপর, এটা হাতা লাগানোই আছে, দেখো এইগুলো দেখো। তোমাদের একটু রামকৃষ্ণর একটু ব্র্যান্ডেড দেখাচ্ছি, এগুলো একটু রামকৃষ্ণর ওপর একটু ব্র্যান্ডেড কাপড়ের ওপর করা আছে। আমাদের কাপড়েও তোমরা রামকৃষ্ণ একদম ব্র্যান্ডেড এটা পেয়েই যাবে। হ্যাঁ, রামকৃষ্ণর এটা ব্র্যান্ডেডের ওপর কয়েকটা দেখিয়ে দিচ্ছি, দেখো প্রিন্টগুলো একদম নতুনভাবে রেডি করা হয়েছে। সব একদম নতুন করে, যেহেতু সামনেই গরম আসছে, পয়লা বৈশাখ আসছে, তো তার জন্য একদম সব পিওর কটনের মধ্যে একদম নতুন করে রেডি করা হয়েছে। মোমবাটিকও তোমরা অনেকেই চাও যে মোমবাটিক সবাই পছন্দ করে, তো মোমবাটিকেরও অনেক কালেকশান এসছে নতুন, অনেক কালারও এসছে। তো আজকে কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, মোমবাটিক এর আগে এরকম কালার তোমরা দেখো নি। হ্যাঁ, এগুলো একদম অরিজিনাল মোমবাটিক, দেখো হ্যাঁ গোল গলা, গোল গলা, চৌকো গলা, কাফতান, এলানকার তোমরা যেরকম বলবে সেরকমের মধ্যে পেয়ে যাবে। এটাও একটা দেখাচ্ছি রামকৃষ্ণরই, রামকৃষ্ণ যেটা আগে দেখালাম ওর থেকে আর একটু বেটার কোয়ালিটি, এটা আরও একটু হাই কোয়ালিটি, এটাও রামকৃষ্ণর একদম ব্র্যান্ডেড দেখতেই পাবে, তো ওর থেকে একটু বেটার কোয়ালিটির, সেটা তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে কাপড়ের কোয়ালিটিটা কী আছে, দেখো একদম সবের মধ্যে তোমরা একদম ট্যাগ পেয়ে যাবে রামকৃষ্ণর। এইগুলো আমি দেখাচ্ছি এবার 60 ইঞ্চির কিছু, তোমরা অনেকে চাও যে 60 ইঞ্চির কিছু মাল দেখানোর জন্য, 60 ইঞ্চির আর চেস্ট হচ্ছে 50 থেকে 52। এটাও দেখো 60 ইঞ্চির মধ্যেই দেখাচ্ছি, দেখো কতটা বড় চেষ্টা, এটা দেখো গুজরির ওপর 60 ইঞ্চি, এটা আগে ছিল না, এটা একদম নতুনভাবে রেডি করা হয়েছে, দেখো মিসম্যাচ করা গুজরির ওপর 60 ইঞ্চি। কয়েকটা লাস্ট আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের ডিজাইনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, এটা অ্যালান, এটা মিসম্যাচের মধ্যে আছে, হাতাটা একরকম পাবে, বডিটা একরকম, এটারও সেম, এটা বডিটা এক, হাতাটা অন্যরকম, এটা মিসম্যাচ আছে, ডিজাইনার অ্যালান দেখাচ্ছি, দেখো একদম ডিজাইন করা, দেখো মিসম্যাচের মধ্যে পুরোটা একদম লেসের কাজ করা, নিচের দিকটা সাইডের দিকটা দেখো, গলাতেও কাজ করা আছে, এগুলো অ্যালানের মধ্যে আছে, দেখো এই একটা ডিজাইনার অ্যালান, দেখো পুরোটা পাইপিং করা আছে একদম নিচে পর্যন্ত, গলাটাও দেখো আলাদাভাবে করা হয়েছে নতুনভাবে। এটা দেখো আমি দেখাচ্ছি একটু DCM-এর কাপড়, হ্যাঁ DCM-এর কাপড়, DCM যে মুখে বলছি DCM সেটা না, একদম আমাদের কাপড়েই ব্র্যান্ডেড একদম ট্যাগ দেওয়াই থাকে, দেখো দেখে দেখে নাও একদম, এটা মিসম্যাচ করা DCM-এর মধ্যে, হ্যাঁ দেখো এটাও একটা DCM-এর মধ্যেই আছে, DCM-এর মধ্যেও প্রচুর কালেকশান তোমরা পেয়ে যাবে, প্রচুর কালার পেয়ে যাবে, তার জন্য দোকানে ভিজিট করতে হবে। তো তোমরা এরপরে আমি কিছু কুর্তির কালেকশান দেখাবো, নাইটিতে তো দেখাতে দেখাতে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, কুর্তিও কিছু দেখিয়ে দিই, কুর্তির কিছু কালেকশান দেখিয়ে দিচ্ছি, দেখো এটা দেখো একদম কটনের মধ্যে হাতে স্টিচ করা বোতাম লাগানো আমাদের, ঠিক আছে হাতে স্টিচ করা দেখে নাও বোতাম কটনের মধ্যে, এটা শর্ট কুর্তি আছে, শর্ট কুর্তিরও বিভিন্ন রকম পেয়ে যাবে তোমরা, এটাও দেখো শর্ট কুর্তির মধ্যে আছে, এখানে দেখো ছোটো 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 করে সব বোতাম লাগানো আছে, কিন্তু সব হাতে স্টিচ করা, কোনোটাই আঠা দিয়ে লাগানো না, পুরোটাই হাতে স্টিচ করা। এটা দেখো লং কুর্তির মধ্যে আছে, হাতাটা দেখো একটু অন্যরকমভাবে করা হয়েছে,
এগুলো সব আমি শর্ট কুর্তি দেখিয়ে দিচ্ছি কিছু, তারপর আমি লং দেখাবো। চারটে করে থাকে, দুটো করে তোমরা নিতে পারো। এগুলো দেখো লং এর মধ্যে, এবার আমি দেখাচ্ছি। থ্রি কোয়ার্টার স্লিভস থাকবে, পকেট থাকবে, ভেতরে কিন্তু ইন্টারলক সেলাই থাকবে, ফুল ইন্টারলক, ফুল ইন্টারলক থাকবে ভেতরে, উইথ পকেট, পকেট থাকবে। সব কটনের মধ্যে আছে, যেগুলো কটনের মধ্যে, কটনের মধ্যে বলে দিচ্ছি, যেগুলো রেয়নের মধ্যেও আছে, আমাদের খাদির ওপরেও কিছু আছে, সেগুলোও দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলোও কটনের মধ্যে, আমাদের সব মানে সব কুর্তিতেই তোমরা পকেট পেয়ে যাবে। থ্রি কোয়ার্টার স্লিভস এইগুলো সব দেখাচ্ছি, একদম পিওর কটনের মধ্যে দেখো। আর ভেতরে সব তোমরা ইন্টারলক সেলাই পাবে, ইন্টারলক কি হবে দেখো, সব কটনের মধ্যে থ্রি কোয়ার্টার স্লিভস প্রিন্টেড হয় না এসব। এটা দেখো রেয়নের মধ্যে আছে, হ্যান্ড ওয়ার্ক করা, এটা হ্যান্ড ওয়ার্ক করা, এটার মধ্যেও তোমরা পকেট পেয়ে যাবে। রেয়ন কি উপরে, এটা দেখো হাকুবার করা আছে পুরোটা, হাকুবা ওয়ার্ক, এটারও সাইডে তোমরা পকেট পেয়ে যাবে, হাতাটাও হাকুবা। এটাও একটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে দেখো, দেখো ভেতরে কিন্তু ফুল স্লিভ পাবে তোমরা, এটা স্লিভলেস আছে, ভেতরে ফুল স্লিভ পাবে, এটার গলাটাও আলাদা ভাবে ডিজাইন আছে, পিছনেও কিন্তু ডিজাইন করা আছে। হ্যাঁ, এটার মধ্যে ফুল স্লিভ পাবে তোমরা। এটা দেখো কাফতান কুর্তি হ্যান্ড ওয়ার্কের ওপর, দেখো এটা ইন্ডিগো প্রিন্টের ওপর আছে, দেখো ইন্ডিগোর ওপর কাফতান কুর্তি, এটা ইন্ডিগোর ওপর কুর্তি, ইন্ডিগো উপরে, এটাও দেখো ইন্ডিগোর ওপর আছে, সবে কিন্তু তোমরা পকেট পেয়ে যাবে। দেখো ইসমে সাইজ ভ্যারাইটি কি মিলতে হয় ম্যাম? এটা একটা আছে 42 থেকে 46, তারপরে প্লাস সাইজ আছে 48 থেকে 52 পর্যন্ত, সেটার প্রাইস একটু বেড়ে যায় এগুলোর থেকে। এটা প্লাস সাইজে মিলতে হয়। এটা ইককতের উপর আছে দেখো, আর একটা কাফতান কুর্তি দেখাচ্ছি দেখো কটনের উপর। দেখাচ্ছি দেখো ইককতের গ্রাউন্ড, ইককতের গ্রাউন্ড, এটা দেখো কলঙ্কারী কুর্তির ওপর দেখো স্কার্ট, স্কার্ট কুর্তি কা সেট, এটা দেখো কলঙ্কারী কুর্তির ওপর স্কার্ট, দেখো স্কার্টের ঘেরটা দেখো কতটা বড় আছে ঘেরটা। কুর্তির কালারটা চেঞ্জ হবে, কলঙ্কারীটা এক থাকবে কিন্তু কুর্তির কালার তোমরা আলাদা পেয়ে যাবে, সেম এটারও কুর্তির কালারটা অন্য পেয়ে যাবে, স্কার্টের কালারটা এক থাকবে।
स्कर्ट को की कई वैरायटी मिल जाएगा। स्कर्ट प्लाजो पेंसिल पैंट सब रकम ही पे जाए। এটা দেখো পেন্সিল প্যান্টের ওপর আছে কুর্তি উইথ পেন্সিল প্যান্ট দেখো মানে এই সারা কুছ টু পিস সেট মে হুম কটন মে কেন এগুলো সব কটনের দেখো এটা দেখো এটা একটা স্কার্টের সেট স্কার্টের ঘেরটা দেখো কতটা বড় কাফি বড় সাইজ মে এটা একটা দুপাট্টা সেট দেখাচ্ছি দেখো এর কালার অনেক পেয়ে যাবে পুরো উপরটা পুরো হ্যান্ডওয়ার্ক করা নিচেতেও ছোট ছোট হ্যান্ডওয়ার্ক করা আছে আর দুপাট্টাতেও তোমরা হ্যান্ডওয়ার্ক পেয়ে যাবে ছোট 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 তোমরা দেখতেই পাচ্ছো দেখো সিল্ক হয় কেমন এবার আমি কিছু তোমাদেরকে তোমাদের অনেকেরই ডিমান্ড ছিল যে আমাদের চিকনকারির কুর্তি দেখানোর তো চিকনকারির কুর্তি আমাদের মানে আনা হয়েছে তো চিকনকারির কুর্তি আমি কিছু দেখিয়ে দিচ্ছি এটা চিকনকারির ওপরেই আছে দেখো সবই সাইজ মিল যায় হ্যাঁ এটা সাইজ 42 থেকে 46 পর্যন্ত তোমরা সাইজ পেয়ে যাবে ওকে আলাদা কালার মেই মিল যায় হ্যাঁ এটা সব রকম আলাদা আলাদা কালারের পেয়ে যাবে এর সাথে ইনার আছে এর সাথে উইথ ইনার 95 হুম এটা দেখো এ সারা কুছ মে ইনার আ যায়েগা হুম স্যার ফুল ওয়ার্ক হয় না সবার সাথে আলাদা আলাদা যে কালারের কুর্তি হবে সেই কালারের ইনার তোমরা পেয়ে যাবে এটা দেখো পুরো হাতেও কাজ করা আছে হ্যাঁ এটা ফুল ওয়ার্ক মেই হ্যাঁ চিকনকারি ওয়ার্ক হ্যাঁ এটা দেখো হাফ হাফ কালারের মধ্যেও আছে উপরটা একটু লাইট নিচেটা একটু ডিপ কালার করা আছে এটা হাফ হাফ কালারের মধ্যে চিকনকারি এটা শর্ট গ্রাউন আছে চিকনকারি দেখো শর্ট গাউন মে হুম চিকনকারি ওয়ার্ক এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে চিকনকারি ডিজিটাল প্রিন্ট মে আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে চিকনকারি আর সব কুর্তির মধ্যে কিন্তু তোমরা ব্যাকে ওয়ার্ক পাবে আচ্ছা ব্যাক সাইড মে ভি ওয়ার্ক হুম ব্যাকে ওয়ার্ক পাবে হাতাতেও ওয়ার্ক পাবে হাতাতেও সবের ওয়ার্ক পাবে জি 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 এসাকা মেটেরিয়াল কে রাখা শিফন মে আছে সব শিফনের উপর আছে শিফন মে এটা দেখো ফুল ওয়ার্ক করা ফুল ওয়ার্ক মে কাই পর ভি কোই গ্যাপ নেই হ পিছনেও দেখো ওয়ার্ক পাবে পিছনেও ওয়ার্ক পাবে হাতাতেও ওয়ার্ক পাবে জি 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 অতি বড়িয়া হ্যাঁ সময় কালার আতে ইয়া সাইজ আতে হ্যাঁ সাইজ কালার তোমরা সব রকমই পেয়ে যাবে আমাদের সাথে একটু যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে কন্টাক্ট করো আমরা সব বলে দেবো এটা দেখো ফুল ওয়ার্ক করা সামনে পিছনে দুটোতেই এটা আনারকালি বলে চিকনকারির মধ্যে তো দেখো হাতাতেও ফুল ওয়ার্ক করা পিছনেও ফুল ওয়ার্ক আর একটাও দেখাচ্ছি দেখো ব্ল্যাকের ওপর আনারকালি দেখো ফুল ওয়ার্ক করা অনেক অনেক কালেকশন আছে তোমরা দোকানে ভিজিট করো দেখতেই পাবে আমাদের হোয়াটসঅ্যাপেও তোমরা আমাদের ক্যাটালগ দেখতে পারো তার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো এটাও একটা আনারকালিরই ওপরে দেখো এত কালেকশন যে আছে প্রচুর কালেকশন আছে তোমরা সব রকম দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তো আজকে এই পর্যন্তই দেখাচ্ছি তো নেক্সট ভিডিওতে আরো তোমাদের জন্য ভালো ভালো কালেকশন নিয়ে আসব জি এক ভিডিওতে সব দেখানোই পসিবল নেই একটা ভিডিওতে দেখাতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা তো সবার এত ধৈর্যও থাকে না যে এতক্ষণ ধরে দেখি তো এরপরে আমরা চেষ্টা করব আরো নতুন নতুন কিছু কালেকশন তোমাদের জন্য নিয়ে আসা হ্যাঁ নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়াই আছে কারোর জানার হলে আমাদের একটু যোগাযোগ করো আমরা বলে দেবো সব রকম সুবিধাই দিয়ে দেবো তোমরা একটুখানি আমাদের সাথে কন্ট্যাক্ট করো আপনার শপকা টাইমিং থোড়া বাতা দিজিয়েগা আমাদের দোকান রোজই খোলা থাকে তবুও কেউ আসার আগে যদি আমাদের একটু ফোন করে আসতো তাহলে খুবই ভালো হয় আচ্ছা আচ্ছা টাইমিং কে রাখা সুবে 9 বাজে সে খুল যাতা হ্যায় কে না আমাদের 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে ওকে সো থ্যাংক ইউ ইন দা সার্কুলেশন দিখানে কে লিয়ে আর ইন দা সার্কুলেশন দিখানে কে লিয়ে নমস্কার